দর্শক, আজ আমি আপনাদের সামনে 4টি প্রধান লাভজনক জাতের ছাগলের খামার করার বিষয়ে বিস্তারিত বলতে যাচ্ছি। তবে দর্শক, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলোর আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আমরা যাতে আরো বিভিন্ন প্রকার জীবজন্তু এবং পশু পাখির বিষয়ে বিভিন্ন রকম তথ্য আপনাদেরকে জানাতে পারি। তাহলে চলুন এবার শুরু করা যাক। ছাগলের খামারে লাভ করতে চাইলে কিছু নির্দিষ্ট জাতের ছাগল বেছে নিতে হবে। অল্প সময়ে অল্প পুঁজিতে তাড়াতাড়ি বেশি লাভ করতে চাইলে দেশি জাতের ছাগলের সাথে সাথে কিছু বিদেশি জাতের ছাগলও খামারে রাখতে হবে। তবে আপনি যেমন আবহাওয়ায় খামার করতে যাচ্ছেন সেই আবহাওয়ায় কোন কোন জাতের ছাগল খাপ খাইয়ে নিতে পারবে সেদিকে খেয়াল রাখতে হবে। দর্শক, আজকের ভিডিওতে আমি 4টি উৎকৃষ্ট জাতের ছাগলের কথা বলতে যাচ্ছি, যেগুলো সবার কাছে সমাদৃত। যেমন 1 নাম্বার ব্ল্যাক বেঙ্গল ছাগল। বাংলাদেশ এবং ভারতে পাওয়া যায়। বাচ্চা উৎপাদনের জন্য ব্ল্যাক বেঙ্গল ছাগল অতি উত্তম। বিশ্ববাজারে এর চামড়া এবং মাংস খুবই গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পৃথিবীতে প্রাকৃতিক এবং কৃত্রিম সব উপায় মিলে প্রায় 300 প্রজাতির ছাগল আছে। এর মধ্যে বাংলাদেশের কালো ছাগলকে অন্যতম সেরা জাতের ছাগল বলা হয়। ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন কেন করবেন? পরিবারের আয় বাড়ে, কর্মসংস্থানের ব্যবস্থা হয়, পরিবারের আমিষ ও দুধের চাহিদা মেটে, চামড়া রপ্তানি করে অধিক আয় হয়। ছাগলের দুধ খুবই পুষ্টিকর এবং অ্যালার্জির উপসর্গ দূর করে। দ্রুত বংশবৃদ্ধি হয় বলে অল্প সময়ে সুফল পাওয়া যায়। অধিক বাচ্চা দেয় এবং দেশীয় জলবায়ুতে উৎপাদন উপযোগী এবং অল্প জায়গার প্রয়োজন হয়। ছাগল পালনে আলাদা চারণভূমির প্রয়োজন হয় না। বাড়ির আশেপাশের লতাপাতা ছাগলের খাদ্য হিসেবে ব্যবহার করা যায়। অল্প পুঁজিতে পালন করা যায়, বিশেষ কোনো যত্নের প্রয়োজন হয় না। ব্ল্যাক বেঙ্গল ছাগলের বাচ্চা প্রদান। স্ত্রী ছাগল 9 থেকে 10 মাস বয়সে বাচ্চা দেওয়ার উপযোগী হয় এবং 14 থেকে 15 মাস বয়সে প্রথম বাচ্চা দেয়। ব্ল্যাক বেঙ্গল ছাগল 14 মাসে 2 বার বাচ্চা দেয় এবং প্রতিবার 1 থেকে 4টি করে বাচ্চা দিতে পারে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের দুধ প্রদান। ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের দৈনিক 1 থেকে 1.5 পোয়া দুধ হয়, কিন্তু উপযুক্ত ব্যবস্থাপনা এবং উন্নত খাদ্য পেলে দৈনিক 1 লিটার পর্যন্ত দুধ হয়। এই ছাগলের 2 থেকে 3 মাস দুধ হয়। ব্ল্যাক বেঙ্গল ছাগলের মাংস প্রদান। পুরুষ ছাগলের ওজন 25 থেকে 30 কেজি এবং মহিলা ছাগলের ওজন 20 থেকে 25 কেজি। প্রাপ্তবয়স্ক ছাগলের উচ্চতা 50 সেন্টিমিটার। সুগঠিত শরীর এবং পেশিবহুল। বেশিরভাগ মহিলা ছাগলের দাড়ি গজায়। 2 নাম্বার যমুনাপাড়ি ছাগল। মূলত বিদেশি জাতের ছাগল। যমুনাপাড়ি ছাগলকেই আমরা রাম ছাগল বলে থাকি। যমুনাপাড়ি ছাগল ভারতের উত্তরপ্রদেশের যমুনা, গঙ্গা ও চম্বল নদীর মধ্যবর্তী ইটোয়া জেলা এবং আগ্রা ও মথুরা জেলায় প্রচুর পাওয়া যায়। এছাড়াও বাংলাদেশের সীমান্ত এলাকাতেও রাম ছাগল পাওয়া যায়। এ জাতের ছাগল মাংস ও দুধ উভয়ের জন্য পালন করা হয়। সাধারণত বাংলাদেশে প্রজনন কাজে অন্যান্য দেশি জাতের সাথে এদের মিলন করানো হয়। যমুনাপাড়ি ছাগল পালন কেন করবেন? যমুনাপাড়ি জাতের ছাগলের দুধ এবং মাংস দুটিই ভালো দামে বিক্রি হয়। উন্নত জাতের ছাগল হওয়ায় ওজন বেশি এবং বিক্রি করার সময় ভালো দাম পাওয়া যায়। যমুনাপাড়ি ছাগলের বাচ্চার বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এবং ভালো দামে বিক্রি হয়। একজন খামারি কম খরচে এই জাতের ছাগল পালন করে খামারের উপার্জন সহজে বাড়াতে পারবেন। এই ছাগল গাছের পাতা খায়, তাই এই ছাগলকে দানা শস্য কম দিতে হয়। এই প্রজাতির ছাগল আকারে বড় হওয়ায় বেশি পরিমাণ মাংস পাওয়া যায়। যমুনাপাড়ি ছাগলের বাচ্চা প্রদান। যমুনাপাড়ি ছাগল সাধারণত দেরিতে প্রাপ্তবয়স্ক হয়। যমুনাপাড়ি জাতের ছাগি বছরে একবার বাচ্চা দেয় এবং প্রতিবার 1 থেকে 2টি করে বাচ্চা দেয়। যমুনাপাড়ি ছাগলের দুধ প্রদান। যমুনাপাড়ি জাতের ছাগলের দুধ প্রদান ক্ষমতা দেশি জাতের ছাগলের তুলনায় অনেক বেশি হয়। প্রতিদিন প্রায় 1.5 থেকে 2 কেজির অধিক দুধ দেয়। এ জাতের ছাগলের দুধে প্রায় 4 থেকে 5 ভাগ ফ্যাট থাকে। যমুনাপাড়ি ছাগলের মাংস প্রদান। যমুনাপাড়ি ছাগলের শরীরের উচ্চতা 32 থেকে 40 ইঞ্চি বা এর অধিক হতে পারে। একটি পূর্ণবয়স্ক যমুনাপাড়ি পুরুষ ছাগলের গড় ওজন 70 থেকে 90 কেজি এবং মহিলা ছাগলের গড় ওজন 50 থেকে 60 কেজি পর্যন্ত হয়। এই ছাগলের মাংস ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতো সুস্বাদু নয় এবং চামড়াও উন্নত মানের নয়। তবু দুধ ও মাংস উৎপাদনের উদ্দেশ্যে এদেশে যমুনাপাড়ি জাতের ছাগল পালন করা হয়। 3 নাম্বার বারবারি ছাগল। বারবারি জাতের ছাগল মূলত ভারতের হরিয়ানা, পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধু প্রদেশে পাওয়া যায়। খামার করার জন্য বারবারি ছাগল খুব উপযোগী। এই জাতের ছাগল যে কোনো আবহাওয়ায় নিজেকে খাপ খাওয়াতে পারে। এরা শুকনো খাবার খেয়ে অথবা দেশি ছাগলের মতোই মাঠে চড়ে খেয়ে বেঁচে থাকতে পারে। বারবারি ছাগল পালন কেন করবেন? বারবারি ছাগলের মাংস সুস্বাদু এবং প্রতিবার 2 থেকে 4টি করে বাচ্চা দেয়। বারবারি ছাগল দ্রুত প্রাপ্তবয়স্ক হয় এবং এই জাতের ছাগলের রোগ ব্যাধি সাধারণত কম হয়। বারবারি ছাগল বাঁধা অবস্থায় স্টল ফিডিং পদ্ধতিতে পালন করার জন্য সবচেয়ে উপযুক্ত। এরা বেশ ভালো পরিমাণে দুধ দেয় এবং এদের উর্বরতা অনেক বেশি। বারবারি ছাগলের বাচ্চা প্রদান। বারবারি ছাগল খুব দ্রুতভাবে বেড়ে ওঠে এবং খুব দ্রুত বয়সপ্রাপ্ত হয়। 12 মাস থেকে 14 মাসের মধ্যে এই ছাগল 2 বার বাচ্চা দেয়। এ জাতের ছাগি প্রতিবার 2 থেকে 4টি বাচ্চা দেয়, আর 2টি বাচ্চা দেওয়া তো খুবই স্বাভাবিক ব্যাপার।
বারবারি ছাগলের মাংস প্রদান। বারবারি ছাগলের আকার মাঝারি ধরনের। প্রাপ্তবয়স্ক পুরুষ ছাগলের ওজন প্রায় 40 থেকে 45 কেজি ও স্ত্রী ছাগলের ওজন প্রায় 25 থেকে 30 কেজি হয়ে থাকে। দুনিয়া জুড়ে সুস্বাদু মাংস ও দ্রুত বৃদ্ধির জন্য বিখ্যাত। 4 নাম্বার বোয়ার ছাগল। বোয়ার ছাগলের জাত 20 দশকের প্রথম দিকে আবির্ভূত হয়েছিল। বোয়ার জাতের ছাগল দক্ষিণ আফ্রিকা থেকে এসেছে। ছাগলের এই জাতটি মূলত মাংসের জন্য বিখ্যাত। বোয়ার ছাগল মোটামুটি জনপ্রিয় জাত। বোয়ার ছাগল পালন কেন করবেন? বোয়ার ছাগলের স্বভাব খুব সংযত, তেমন যত্ন নেওয়ার দরকার নেই। বোয়ার ছাগল যে কোনো পরিবেশে খুব দ্রুত মানিয়ে নিতে পারে। এই ছাগল গরু, ঘোড়া, ভেড়া সব প্রাণীর সাথে রাখা যায়। এ ছাগল খড়, তেলের কেক, শাকসবজি এবং মূল শস্য খেয়ে জীবন ধারণ করে। বোয়ার ছাগলের জন্য ভালো চারণভূমির দরকার নেই, সাধারণ ঘাসযুক্ত চারণভূমি হলেই যথেষ্ট। বোয়ার ছাগল ঝরা পাতা এবং গাছের ডালও খায়। প্রতিদিন 250 গ্রাম পর্যন্ত ওজন বাড়ে। বোয়ার ছাগল 3 মাসেই 30 থেকে 36 কেজি পর্যন্ত হয়। এমনকি খুব খারাপ খাবার ব্যবস্থার মধ্যেও এ ছাগল 3 মাসে 15 কেজি পর্যন্ত ওজন হয়। বোয়ার ছাগলের বাচ্চা প্রদান। বোয়ার ছাগল মোটামুটি 6 মাস বয়সেই গর্ভধারণ করে। একমাত্র মায়ের দুধ খেয়েই এই ছাগলের বাচ্চা 3 মাস বয়সে প্রায় 3 কেজি ওজন হয়। সারা বছর বংশবৃদ্ধি করতে পারে। একটি মহিলা বোয়ার ছাগল প্রথমে একটি বাচ্চা দেয় এবং পরে 2টি করে বাচ্চা দেয়। বোয়ার ছাগলের দুধ প্রদান। বোয়ার ছাগলের প্রতিদিন প্রায় 2 লিটার দুধ হয়, তবে খুব ভালো যত্ন নিলে আরো বেশি দুধ দিতে পারে। বোয়ার ছাগলের মাংস প্রদান। প্রাপ্তবয়স্ক পুরুষ ছাগলের ওজন 110 থেকে 135 কেজি হয় এবং মহিলা ছাগলের ওজন 90 থেকে 100 কেজি হয়। এই জাতটি গোটা পৃথিবীতে মাংসের জন্য খুব জনপ্রিয় হয়ে উঠেছে। দর্শক, আজ তাহলে এ পর্যন্তই। আগামীতে আমরা গৃহপালিত ছাগলের আরো তথ্য নিয়ে আপনাদের সামনে আসব এবং অন্যান্য পশু পাখিরও আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। দর্শক, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সবশেষে আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।